নমস্কার বন্ধুরা, বার্ড ব্রিডিং অপু চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আমি দীপঙ্কর আছি তোমাদের সাথে। তো আজকে যে ভিডিওটির টপিকটি হলো, তো আমি আগের ভিডিও দেখেছিলাম যে বদ্রি পাখির আমার যে বাহ্যিকার পাখিগুলো আছে, তো সেই পাখিগুলোকে আমি কৃমির কোর্স করেছিলাম। তো কৃমির কোর্স করানোর পর আমি পাখিদের এবার ব্রিডিংয়ে বসাবো। একটা হচ্ছে কিছু আমি হাঁড়ি লাগিয়ে দিয়েছি। তো হাঁড়ি আমি আগেই লাগিয়ে দিয়েছি একটাই কারণে, তো আমি দেখতে পাচ্ছি পাখির বসার তারে কোনো জায়গা দিচ্ছে না। তো আমি হাঁড়ির উপরেই মানে পাখিরা বসবে বলে তাই আমি হাঁড়িটা আগেই লাগিয়ে দিয়েছি। তো হাঁড়িগুলো কীভাবে লাগাবে বা কী দিয়ে লাগাবে সেটা তোমাদের আমি দেখিয়ে দেবো। আর ভিডিওটা পুরো দেখবে, শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে না? তো আমি দেখতে পাচ্ছি কিছু হাঁড়ি লাগিয়ে দিয়েছি। তো তোমার দিকে দেখানোর পরে আমি 3টে হাঁড়ি বাইরে রেখেছি। তো 3টে হাঁড়িতে আমি কিছু পাউডার দিয়ে দেবো আগেতেই, যাতে পোকা ফোকা যাতে না হয়। দেখতে পাচ্ছি আমি পাউডারগুলো দিয়ে দিচ্ছি। পাউডার দেওয়ার পর আমি এটা ঠিক নাকি দাঁড়িয়ে নেবো, তো গোটা গোটা যাতে লেগে যায়। তো লাগানোর পর যে যার ঢাকনাটা দিয়ে দিবে সেট করে। তো হাঁড়িগুলো দেখতে হচ্ছে আমি একবারে সেই কোণের দিকে লাগাচ্ছি। কোণের দিকে লাগানো হয়ে গেছে। এই হাঁড়িটা লাগাতে বাকি আছে, লাগিয়ে দেবো। দেখতে হচ্ছে আমি হাঁড়িটা লাগিয়ে দিয়েছি। তো নিচে একটা করে চিক বিছিয়ে দিয়েছি। আর আমি পাখিদের খাবারও দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। দেখতে হচ্ছে আমি মেল ফিমেল সব আলাদা করে রেখেছিলাম। তো আমি এদিকটায় মেলগুলো ধরে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো পাখির হেলথগুলো দেখবে বা কালারগুলো দেখে কমেন্ট করে জানাবে কেমন লাগছে পাখিগুলো। তো এখানে ফিমেল আছে। তো এদের আমি প্রতি কটা কেজি একটা একটা করে ছাড়বো। তো ফিমেলগুলো আগে ছেড়ে দেবো। দেখতে পাচ্ছ পাখিটা। আমি পাখিগুলো ছেড়ে দিয়ে দেবো, তখন আমি দেখাচ্ছি। তো আমি ফিমেলগুলো সব ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। প্রতিটি গাছে কেজি একটা করে ফিমেল আছে। তো এবারে মেলগুলোকে আমি ছাড়বো। মেলগুলোকে আমি ছেড়ে দিচ্ছি, দেওয়া তখন আমি দেখাচ্ছি। তো সব আমি পেয়ার পেয়ার করে ছেড়ে দিয়েছি, এক পেয়ার এক পেয়ার করে। এটা তো আমার কেমন রেজাল্ট আসে, তো সেটা তখন আমি প্রোগ্রেসটা তখন আমি দেখাবো। তো এই চ্যানেলের সাথে থাকো। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো। তো এর সাথে যে তোমাদের আমি পাউডারটা যে দিলাম, তো পাউডারটা আমি কী পাউডার দিলাম সেটা তোমাদের আমি দেখাচ্ছি। পাউডারটা হিসাবে দিয়েছিলাম যে কোনো হলুদ গুঁড়ো তোমরা নিতে পারো। তো আমি এই হলুদ গুঁড়োটা দিয়েছিলাম। তো হলুদ গুঁড়োর পর হলুদ গুঁড়োর সাথে আমি মিক্স করেছিলাম। পাখির দোকানে গেলে পাউডারটা পেয়ে যাবে। এটা হচ্ছে পাখির ঘরে পিঁপড়ে পোকার মাকড়ের উপদ্রব একটি খাঁচায় সরাসরি ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তাতে একটা লিটার আছে, পাখির কোনো ক্ষতি করে না। তো পাখিটা আমি প্রায় বছর থেকে ইউজ করছি, তো আমার ভালোই রেজাল্ট আসছে, তো কোনো অসুবিধা হয় না। তো হলুদ গুঁড়ো এটাই মিক্স করে দিয়েছি। তো হাড়গুলো আমি পাউডারটা দিয়েছি একটাই কারণে, তো ডিম টিম দিলে বা
পাখি যে পটি ফটি করলে সেই যে পটিংয়ের জন্য যে পোকা হয়ে যায়, অনেক সময় নোংরা হয়ে যায়, তো পোকা হওয়ার চান্সটা থাকবে না। তো তাড়াতাড়ি আমি পাউডারটা দিয়েছি, তো তোমরা ইউজ করতে পারো। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, তো নিজেদের পাখিদের খেয়াল রাখবে। তো সেইভাবেই তোমাদের হাঁড়িগুলো লাগিয়ে দাও। তো ব্রিডিংয়ে যদি বসিয়ে দাও, তো রেজাল্ট ভিডিও দেখতে থাকো। তো আমি তোমাদের প্রতিটা ফর্মুলা বলে দেবো যে কীভাবে তোমরা ব্রিডিং করবে। তো বদ্রির খুব ভালো ব্রিডিং হবে।